ইভিনিং সবাইকে। তো ভাবছো সন্ধ্যাবেলায় কী টিফিন খাওয়া যায়, তো ঝটপট এটা বানিয়ে ফেলো। তো দেখো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কিছু ময়দা আর একটু ডিম ফাটিয়ে নিলাম 3টে। আর ভালো করে এগুলোকে মিক্সড করে একটু গোলমরিচের গুঁড়ো, একটু ভাজা মশলা দিয়ে ভালো করে মিক্সড করে একটু জল দিয়ে ভালো করে গোলা রুটির মতো করে নিলাম। নিয়ে কড়াইতে তেল গরম করলাম আর এটাকে দিয়ে দিলাম। আর উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে এটাকে। আর একটা ভালো করে প্লেট নাও, নেওয়ার মধ্যে পিস পিস করে এগুলোকে কেটে সার্ভ করে ফেলো টমেটো সসের সাথে। তো দারুণ লাগবে খেতে। আর বানিয়ে কিন্তু আমাকে বলতে ভুলো না। টাটা।